আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করছি যে যেখানেই আছেন কাছে কিংবা দূরে সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মজার একটি ডেজার্ট আইটেম ইতালিয়ান চিজ কেক রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই ডেজার্ট আইটেমটা চুলায় বা ওভেন ছাড়াই মজাদার এই চিজ কেকটা বানিয়ে ফেলা যায় খুবই সহজে। যেহেতু এই রেসিপিটা চিজ দিয়ে বানানো আর এই রেসিপিটা খুবই হেলদি আর খুব রিচ ফুড, তাই একা সব খেয়ে ফেলবেন না, ফ্রেন্ডস বা ফ্যামিলির সাথে শেয়ার করে খাবেন। রেসিপিটি শুরু করার আগে একটা কথা বলনি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। এতে করে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে কাছে পৌঁছে যাবে সবার আগে। যে কোনো ওকেশন বা বিকালের নাস্তায়ও বানিয়ে নিয়ে খাওয়া যেতে পারে এই ডেজার্ট আইটেমটি ইতালিয়ান চিজ কেক। চলুন তাহলে দেখা যাক মূল রেসিপিটা। খুব ঝটপট, একদম ঝামেলা মুক্ত ছাড়া চিজ কেক রেসিপিটি। এখানে আমি কিছু বিস্কিট নিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের বিস্কিট নিতে পারেন, নোনতাও নিতে পারেন বা মিষ্টি বিস্কিটও নিতে পারেন। তবে আমি এখানে এই কোয়ালিটির বিস্কিটগুলো নিয়েছি। এই বিস্কিটের মধ্যে অলরেডি চিনি আছে, সো আমার এক্সট্রা কোনো চিনি দেওয়া লাগেনি। আর আপনারা যদি নোনতা বিস্কিট নিয়ে থাকেন তাহলে এখানে একটু চিনি অ্যাড করে দিতে পারেন। সো আমি এখন ব্লেন্ডারের সাহায্যে বিস্কিটগুলো ব্লেন্ড করে নিচ্ছি। যাদের হাতের কাছে ব্লেন্ডার নেই বা ব্লেন্ডার ইউজ করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে যে কোনো জিপলক প্যাকেটের ভেতরে বিস্কিটগুলো ঢুকিয়ে তার ওপরে যে কোনো চামচ বা বেলুন বা হামারের সাহায্যে পিটিয়ে পিটিয়ে বিস্কিটগুলো গুঁড়ো করে নিতে পারেন। আর এখন আমি চুলোতে কিছু বাটার মেল্ট করে নিচ্ছি। আপনারা যদি চুলোতে গরম না করতে চান সেই ক্ষেত্রে আপনারা মাইক্রোওয়েভেও এই বাটারটা মেল্ট করে নিতে পারেন। বাটারটি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। বাটারটা অলরেডি গলে গিয়েছে, আর এখন আমি আমার বিস্কিটের মিশ্রণটার মধ্যে বাটারগুলো মাখিয়ে নেব। বাটারগুলো সুন্দর মতন বিস্কিটের সাথে মাখিয়ে নিচ্ছি। টেক্সচারটা দেখতে এমন হবে, মনে হবে যে এটা ভেজা মাটির মতন বা ভেজা বালির মতন। বাকি মিশ্রণগুলো বাটারের আমি ঢেলে দিচ্ছি। এখন আমি একটা রিকোত্তা, ইতালিয়ান চিজ যেটাকে বলে রিকোত্তা, সেটা আমি একটা পুরো ঢেলে নেব। আমার চিজ কেক প্যানটা ছোট সাইজ, যার কারণে আমি এক প্যাকেট রিকোত্তা নিয়েছি। আর আপনাদের চিজ কেকটা যদি বড় সাইজ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দুটো রিকোত্তার প্যাকেট নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি ফিলাডেলফিয়া চিজ। এই ফিলাডেলফিয়া চিজটাও আমি এক প্যাকেট নিয়ে নিচ্ছি। রিকোত্তা আর ফিলাডেলফিয়া এই দুটো একসাথে আমি এখন একটা ইলেকট্রিক হ্যান্ড বিটারের সাহায্যে মিক্স করে নিচ্ছি। হাতের কাছে ইলেকট্রিক হ্যান্ড বিটার না থাকলে নর্মাল যে হাতের বিটার আছে সেটা দিয়েও বিট করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে একটু সময় বেশি লাগবে বিট করতে। আমি এখানে 10 মিনিটের মতো বিট করে নিয়েছি ইলেকট্রিক বিটারের সাহায্যে। সো আমার ক্রিমটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। ক্রিম আর বিস্কিট দুটোই কিন্তু রেডি। সো এখন হচ্ছে প্যানে বসানোর পালা। সো প্যানটার মধ্যে চারপাশে আর মাঝখানটায় একটু বাটার দিয়ে লাগিয়ে নিচ্ছি, যাতে করে স্মুথলি চিজ কেকটা বের হয়ে আসে। এখন
এই প্যানের মধ্যে বিস্কিটের মিশ্রণটা চেপে চেপে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই বিস্কিটের গুঁড়োটা স্প্যাচুলার সাহায্যেও চেপে চেপে বসাতে পারেন, তবে আমি এখানে চামচ দিয়ে বসানোর চেষ্টা করেছি বিস্কুটের মিশ্রণগুলো। সো একদম সুন্দর মতো বিস্কিটটা চেপে চেপে বসিয়ে দেওয়ার পরে আমি তার উপরে এই ক্রিমটা সুন্দর মতন বিছিয়ে দেব। এখন উপরে ডেকোরেশনের পালা। আমি এখানে রেডিমেড জেলি যে পাওয়া যায় বা জ্যাম, ফ্রুট জ্যাম, সেই জ্যামটা ইউজ করেছি। আর এটা হচ্ছে স্ট্রবেরি জ্যাম ইউজ করছি। আপনারা যদি কোনো কিছু না ইউজ করতে চান, জ্যাম ছাড়াও কিন্তু চিজ কেকটা বানিয়ে নিতে পারেন। আর যারা আপনারা জ্যাম হাতে তৈরি করে নিতে চান, সেটাও কিন্তু করতে পারেন। সো আমি এখানে রেডিমেড জ্যামটাই চারপাশে লাগিয়ে নিচ্ছি ক্রিমটার উপরে। চিজ কেক কিন্তু তৈরি হয়ে গেল। আর এখন এই চিজটা ফ্রিজে রাখার পালা। আর এই চিজ কেকটা ছোট বড় সবাই পছন্দ করে, আর আমার বাচ্চারাও কিন্তু খুব ভীষণ পছন্দ করে। সো আপনারা এখন এটা ফ্রিজে রেখে দিতে পারেন 6 ঘন্টা বা 6 ঘন্টার বেশিও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই চিজ কেকটা কিন্তু ফ্রিজে 2 থেকে 3 দিন পর্যন্ত ফ্রিজে থাকে, কোনো নষ্ট হয় না। ফ্রিজে চিজ কেকটা 6 ঘন্টা বা তারও বেশি যদি রেখে দিতে পারেন, তাহলে একদম সুন্দরভাবে সেট হয়ে যায়। তো এখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। আমার কেক প্যানটা খুবই ছোট, যার কারণে আমি 2টো চিজ কেক বানিয়ে নিয়েছি। উপরের দিকটায় আমি একটু বিস্কিটের গুঁড়ো দিয়ে গার্নিশিং করে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে উপরের দিকে যে কোনো ফ্রুটস দিয়ে সুন্দর করে গার্নিশিং করে নিতে পারেন। ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আমি কিন্তু সুন্দর শেপ করে কেটে নিয়েছি। আমি এখন একটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। সো দেখতেই পাচ্ছেন চিজগুলো কিন্তু সুন্দর মতন আটকেছে আর বসে আছে, একটুও কিন্তু গলে যাচ্ছে না। কেমন লাগলো আজকের রেসিপিটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। থ্যাঙ্কস ফর ওয়াচিং এভরিওয়ান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।